कहा बोलो। सो थैंक यू एवरीवन, आई डू ऑल वेलकम यू ऑन बिहाफ ऑफ द केसी कॉलेज इंग्लिश डिपार्टमेंट इन आवर फर्स्ट क्लास ऑन इंग्लिश ऑनर्स। इन द प्रीवियस क्लास वी हैव डिस्कस्ड अबाउट द बेसिक सोशियो पोलिटिकल बैकग्राउंड इन स्टडिंग इंग्लिश लिटरेचर। I've also discussed about with you regarding the CBCS syllabus and other basic things, how to prepare yourself fluent in the English, etc., etc., etc. আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব প্রত্যেককেই, একটু যদি তোমরা এখানে থাকো খাতা পেন্সিল নিয়ে একটু বসবে, কারণ আই উইল ট্রাই টু ইন্ট্রোডিউস টু ইউ ভেরিয়াস লিটারারি জনরাস, GNRE জনরা of English literature. What is genre? Genre is basically literary type. So there are various types of literary texts, many types of literary texts, many types of literature. We will try to go through some of these genres which are recommended in your syllabus. The syllabus er moddhe recommended hoyeche ei genre gulo without understanding the characteristics and features of these genres, you will never be able to understand the depth and the features of literature. যদি তোমরা কিছুই পারবে না বুঝতে এইগুলো না জানলে, তো সেই বিষয়টাকে আমি একটু তোমাদের জানাবার চেষ্টা করব এই আজকের এই ক্লাসের মধ্যে। So let us begin, but before that, let us open your syllabus at first. তোমরা কি আমার প্রেজেন্টেশনটা দেখতে পাচ্ছ? Yes sir. Yeah. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. দেখতে পাচ্ছি। So this is your Bardhaman University syllabus. As you all know, the CC1 is known as Indian classical literature and CC2 is known as the European classical literature. But let us begin with what is literature in the first sense. To define literature, I will try to take a help from a famous book by W.J. Long. এই বইটা খুবই বিখ্যাত বই, W.J. Long এর History of English Literature. Unfortunately, there is no history of English literature in your syllabus. যেটা আমাদের সময় পড়ানো হতো, একটা পরবর্তীকালে বড় সময় অবধি পড়ানো হয়েছে। 2017 সাল থেকে যখন সিবিসিএস চালু হয়, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার সিলেবাস থেকে বাদ চলে যায়, এটা একটা বড় সমস্যার জায়গা তোমাদের, তোমরা পরেও ফিল করবে। কিন্তু তোমাদেরকে নিজেদেরকেও অল্প অল্প হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার পড়তে হবে, অ্যাবাউট দ্য ভেরিয়াস পিরিয়ডস অফ হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার। একটা হিস্টোরিক্যাল যে ফ্লো অফ দ্য ইংলিশ লিটারেচার, তাকে তো অনেকটা পিরিয়ডে ভাগ করা যায়, অনেকগুলো পিরিয়ড, অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, এলিজাবেথান পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ড, মডার্ন পিরিয়ড, এই বিভিন্ন পিরিয়ডে এই লিটারেচারকে ভাগ করা হয়। তো সেইগুলো কোন কোন পিরিয়ডে কি কি পড়ছে সেগুলো একটু তোমাদেরকে পরবর্তীকালে দেখে নিতে হবে, বিকজ ইন এনি কম্পিটিটিভ এক্সামস ইংলিশ লিটারেচার রিলেটেড কোয়েশ্চেনে এই ধরনের প্রশ্ন অবশ্যই পড়ে যে কোন পিরিয়ডে কোন অথর বিলং করে। কিন্তু তোমাদের তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের মধ্যে কোনোভাবেই হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার নেই, রয়েছে ক্লাসিক্যাল লিটারেচার। এবার হোয়াট ইজ ক্লাসিক্যাল লিটারেচার, হোয়াট আর দ্য ভেরিয়াস জনরাস অফ দ্য ক্লাসিক্যাল লিটারেচার, সেই বিষয়গুলোকে তোমাদেরকে একটু ভালো করে জানতে হবে। বাট লেট আস অ্যাট ফার্স্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হোয়াট লিটারেচার ইজ। এনিওয়ান ইন দ্য ক্লাস, তোমরা কি কেউ বলতে চাও যে লিটারেচার কাকে বলে তোমার তোমাদের মনে হয়? Thank you.
तो उनकी बोलते चाहो क्यों? आई थिंक, आई डू पर्सनली थिंक लिटरेचर इज अ काइंड ऑफ ह्यूमन रिकॉर्ड, रिकॉर्ड्स ऑफ ह्यूमन सिविलाइजेशन, रिकॉर्ड्स ऑफ द इमोशंस, द लव, द पैशंस, द ट्रेजिडीज, द स्टोरी ऑफ द डिस्ट्रक्शंस, द स्टोरी ऑफ ह्यूमन अचीवमेंट. So it is different from the history in the sense that it has a creative impulse. It is the container of the human imagination. Manob mone je kalpona sei kalponar ekta aadhar literature. So literature is different from the history in the sense that history always tries to represent a kind of information and fact. So history, while history is based on informations and the facts, literature is based on human imagination. এর ফলেই আমরা যখন মহাভারত পড়ব আমরা দেখব the description of some of the weapons there. আমরা বলতেই পারি যে ওয়েপনের উল্লেখ রয়েছে মহাভারতে সেগুলো it actually tries to predict some of the dangerous nuclear weapons present today. আমাদের আজকের পৃথিবীতে যে নিউক্লিয়ার ওয়েপন গুলোর কথা অর্জুনের বিভিন্ন ধরনের বাণ বা যুধিষ্ঠিরের বিভিন্ন ধরনের যে অস্ত্রসজ্জা তাকে প্রেডিক্ট করছে. আবার অন্যদিকে অনেকে বলতে পারে যে লিটারেচার ইজ নট দ্য হিস্টোরিক্যাল ট্রুথ. লিটারেচার তো হিস্টোরিক্যাল ট্রুথকে রিপ্রেজেন্ট করে না, ফলে ন্যাচারালি ইট রিপ্রেজেন্টস দ্য পোয়েটস ইমাজিনেশন. কৃষ্ণ দৈপায়ন ব্যাস তার যে ইমাজিনেশন সেটা মহাভারতে রিফ্লেক্টেড হচ্ছে. ফলে লিটারেচারকে যেরকম হিস্টোরিক্যাল ট্রুথ হিসেবে অ্যাকসেপ্ট করা যায় না, কিন্তু অন্যদিকে লিটারেচার আরেকটা জিনিসও করে, লিটারেচার রেজিস্ট যেটা হিস্ট্রি করতে পারে না. লিটারেচার প্রতিবাদ করতে পারে, লিটারেচার প্রতিরোধ করতে পারে. কারণ হিস্ট্রি আমরা জানি একটা বড় সময় জুড়ে ইজ জেনারেলি কন্ট্রোলড বাই দ্য পার্সনস হু আর অন দ্য অথরিটি, বাই দ্য কিংস, বাই দ্য কুইন্স, বাই দ্য অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটিস. বাবর নামা, হুইচ জেনারেলি ইজ কনসিডার্ড অ্যাজ ওয়ান অফ দ্য ফেমাস হিস্টোরিক্যাল টেক্সট, অর আকবর নামা, হুইচ হ্যাজ জেনারেলি বিন কনসিডার্ড অ্যাজ আ সোর্স হাউস অফ দ্য মুঘল এম্পায়ার. এটা কাদের লেখা, আকবর নামা বা বাবর নামা? ভাই আকবর অ্যান্ড বাবর দেমসেলভস, তাদের নিজেদেরই লেখা. ফলে ক্ষমতা নিজেই ইতিহাস লিখছে, পাওয়ার রাইটস হিস্ট্রি. ক্ষমতা ইতিহাসকে নিয়ন্ত্রণ করে, ইতিহাসকে লেখে. তার কি সাহিত্যকে লেখে না? অবশ্যই লেখে. সাহিত্যকেও ক্ষমতা নিয়ন্ত্রণ করে, কারণ কোর্ট পোয়েট, বার্ডস, ট্র্যাভেডর্স, BARDS, বার্ডস মানে চারণ কবি, যারা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় হেঁটে যায় তাদেরকে চারণ কবি বলে. তাদেরকেও তো নিয়ন্ত্রণ করে করে, কিন্তু তার মধ্যে থেকেই লিটারেচার বিকামস আ কাইন্ড অফ records of this human civilization. মানব সভ্যতার ইতিহাসকে রেকর্ড করে ইমোশনস, লাভস, প্যাশনস, যেগুলো হিস্ট্রি সবসময় পারে না. আর্লিয়ার হিস্ট্রি অলওয়েজ ট্রাইজ টু রেকর্ড দ্য ফ্যাক্টস অ্যান্ড দ্য ইনফরমেশন, বাট হিস্ট্রি রেকর্ডস আ কমপ্লিট হিউম্যান বিইং. মহাভারত পড়ে সেই সময়কার মানুষদের রিচুয়ালস অফ দেয়ার ফুড, অফ দেয়ার রিলিজিয়ন, হাউ দে ইট, হাউ দে গ্রো, what were their physical structures. আমরা জানতে পারি যেটা আমরা অন্য কোনো টেক্সট পড়ে জানতে পারি না. তোমরা জানো কি না জানি না, there is a text called Draupadi and there is a text called, I just forgot the name, wait a minute, তোমরা স্ক্রিনে দেখতে পাবে, I just forgot the name, famous book on Mahabharata. I just forgot the name. No, this is not the name. Wait a minute. This is Juganto by Irabati Karve, The End of an Epoch. Tomader syllabus er moddhe text er naam mention kora ache as a recommended reading. Irabati Karve's Juganto. It's a famous book on Mahabharata. Shekhane likhte giye ekta jaygate lekha hocche, do you know that when the Kurukshetra war of the Mahabharata began, what are the age of Arjun or Yudhishthir or Karna? Do you have any idea? And according to Irabati Karve's historical research, Arjun, when the Kurukshetra war begins, Arjun was
near about 60 years of age, and Judhishthir near about 65 or 70. তখন কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হচ্ছে, মানে হিস্টোরিক্যালি যদি পিরিয়ড ওয়াইজ পরপর ভাগ করে গোনা যায় তাহলে এদের বয়স 60 বা 70। তার মানে যদি মহাভারত শেষ যখন হচ্ছে স্বর্গারোহণ পর্ব দিয়ে তাহলে এদের বয়স নিয়ার অ্যাবাউট 120 অর 110। মহাভারত একটা জায়গাতে উল্লেখ রয়েছে যে অর্জুনের হাতের হিউম্যান হ্যান্ডের সাইজ হচ্ছে তার নি অবধি, আপ টু হিজ নি, যেটা অ্যাকচুয়ালি পসিবল নয়। তাহলে কি আমরা এটা ধরে নেব যে সেই সময়ে গড় আয়ু বা অ্যাভারেজ এজ 100 ইয়ার্স ছিল, বা যেটা থাকা কিছুতেই সম্ভব নয়, এটা কিভাবে সম্ভব? এবার এই রকম বিভিন্ন ধরনের প্রশ্ন মহাভারত তুলছে, লিটারেচার তুলছে। কি করে তুলছে? বিকজ লিটারেচার রেকর্ডস অল দিস ফ্যাক্টস, লিটারেচার রেকর্ডস অল দিস হিউম্যান অ্যাচিভমেন্টস। লিটারেচার রেকর্ড করছে বলেই আজকে আমরা সেইগুলো নিয়ে প্রশ্ন তুলতে পারছি। There is a famous book called The Chariot of the God by Eric Daniken. The Chariot of the God, it's a famous book. যদি তোমরা কোনোদিন, আমার তো কাজ শুধুমাত্র তোমাদেরকে সিলেবাস নিয়ে বলা নয়, আমার কাজ তোমাদেরকে তোমাদের ইন্টারেস্টকে ইভোক করা, যে তোমরা পরবর্তীকালে গুগল করো, একটু বিষয়টা নিয়ে পড়াশোনা করো। দ্য চ্যারিয়ট, ইউ ক্যান সি অন দ্য স্ক্রিন, রাইট? দ্য চ্যারিয়ট অফ দ্য গড, দ্য চ্যারিয়ট অফ দ্য গডস, দিস ইজ আ ফেমাস বুক বাই এরিক ফন দানিকেন, হোয়ার ইয়েস দিস ইজ দ্য বুক, চ্যারিয়টস অফ দ্য গডস, আনসলভড মিস্ট্রিজ অফ দ্য পাস্ট। It's a famous German book later translated into English by Erich von Däniken. Däniken jekhane prothom bar bolechilo je he actually cited some of the greatest archaeological mysteries of the world, and he cited the war of the Mahabharata and the others. Jekhan theke Bharatborsher bibhinno purono mandir gatro theke bibhinno dhoroner sculpture eke Däniken bujhechilo je eta hotei pare je Arjun ba Karna or Yudhishthir are not the people from this earth. They are perhaps aliens. এটা হতেই পারে, কারণ যে সমস্ত নিউক্লিয়ার ওয়েপনের উল্লেখ রয়েছে সেগুলো তো মহাভারতে ইউজই, মানে যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো তারপরে আর কোনোদিন উল্লেখই পারে। ওই একই সময়ে মহাভারতের 2000 বছর আগে যখন এস্টাবলিশ হচ্ছে আমাদের পিরামিডস, সেই পিরামিডের স্ট্রাকচারটা অনেকেই বলে ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং সসার এর মতো দেখতে। আনআইডেন্টিফাইড ফ্লাইং সসার্স জিনিসটা কি, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, ইউএফও, ইয়া, দিজ আর আনআইডেন্টিফাইড ফ্লাইং সসার। এই যে ধরে নেওয়া হয় যে পৃথিবীর বাইরের কোনো মানুষ কোনো কোনো সময়ে এইভাবে পৃথিবীতে আসে, এবং পিরামিডের স্ট্রাকচারটা সত্যি অদ্ভুত, কারণ সেই সময়কার মিশরে এইরকম দেখতে পিরামিড কিভাবে ক্রিয়েটেড হলো তাদের কোনো রিলিজিয়াস টেক্সট কিন্তু এরকম দেখতে কিছু উল্লেখ নেই, পরবর্তীকালে যে টেক্সটগুলো আছে তাতে উল্লেখ রয়েছে। এবং যদি তোমরা ইজিপশিয়ান গডস তাদের চেহারাও দেখো, দে আর অ্যাবসলিউটলি স্ট্রেঞ্জ, অ্যাবসলিউটলি স্ট্রেঞ্জ। অ্যানিমাল হেড দিয়ে আইসিস, তারপরে খনসি সেস, তার প্রত্যেককেই কমপ্লিটলি ডিফারেন্ট দেখতে। অনেকেই বলে ইজিপশিয়ান গডস এর কনসেপ্ট এবং হিন্দু আরিয়ান গড দের কনসেপ্ট, ইন্দ্র অ্যান্ড আদার্স, এই কনসেপ্টগুলো অন্য কোনো সময়ে পৃথিবীর বাইরে থেকে এই কনসেপ্টগুলো এসছে, দ্যাট ইজ অফকোর্স সাবজেক্ট টু দ্য কন্ট্রোভার্সি। কিন্তু আমি যেটা বলছি, লিটারেচার যেটা করেছে, লিটারেচারের যে পোটেনশিয়াল, লিটারেচার যে জিনিসটা ঘটিয়েছে সেটা হচ্ছে এই ধরনের আর্গুমেন্ট ক্রিয়েট করতে সাহায্য করছে। লিটারেচার হ্যাজ ক্রিয়েটেড অল দিস আর্গুমেন্টস বিকজ লিটারেচার রেকর্ডস, লিটারেচার এই ঘটনাগুলোর রেকর্ড করেছে। ফলে লিটারেচার ইজ দ্য কন্টেনার অফ দ্য হিউম্যান ইমোশন, ইজ দ্য কন্টেনার অফ দ্য হিউম্যান হিস্ট্রি, ইজ দ্য কন্টেনার অফ দ্য হিউম্যান অ্যাচিভমেন্ট, অ্যান্ড ইট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট টু স্টাডি লিটারেচার। লিটারেচারের ইউটিলিটারিয়ান ভ্যালু নিয়ে লিটারেচার পড়ে তুমি কি কি করতে পারবে তাই নিয়ে আমি তো কালকে অল্প বলেছি, পরেও অল্প অল্প বলবো বিভিন্ন সময়ে। কিন্তু ইন জেনারেল দ্য থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক অফ লিটারেচার, লিটারেচার কি, দ্য ডেফিনেশন বলতে গেলে আমরা এটাই বলতে পারি। যদি আমরা ডাব্লিউ জে লংকে কোট করি, ইটস রিয়েলি এ গ্রেট বুক, উনি বলেছিলেন যে ইট ইজ এ কিউরিয়াস অ্যান্ড প্রিভ্যালেন্ট ওপিনিয়ন দ্যাট লিটারেচার লাইক অল আর্ট ইজ এ মিয়ার প্লে অফ ইমাজিনেশন অ্যান্ড প্লিজিং। আমরা মনে করি লিটারেচার ইজ এ কিউরিয়াস প্লে অফ
imagination and pleasing, but nothing could be farther from the truth. Shottyo theke kichu thik hote pare na. This is very important. Literature preserves the ideals of a people. Ekta race er ideal literature preserve kore. যাতে ধারণা যদি তোমাদের আজকে 2020 তে দাঁড়িয়ে হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের বিষয় নিয়ে আমি যদি কোনোদিন স্মৃতিচারণা করি তো তোমাদের আইডিয়াল তোমাদের যে ইমাজিনেশন তোমাদের যে অ্যাসপিরেশন তোমাদের যে অ্যাসপিরেশন তোমরা বিভিন্ন জিনিস হতে চাও তো সেটা সেই পিস অফ লিটারেচার তোমরা যদি এটা ডায়েরিও লেখো একটা অটোবায়োগ্রাফিক্যাল অ্যাকাউন্ট অফ ইউর হোল লাইফ ইফ ইউ ট্রাই টু রাইট দিস ডায়েরি ইউ উইল প্রিজার্ভ ইউর আইডিয়াল ইউর অ্যাসপিরেশন ইউর অ্যাম্বিশন অ্যান্ড ideals. What are the ideal? Adorsho bolte ki bojhay? Love, faith, duty, friendship, freedom, reverence. Reverence means deep respect. Are the part of the human life most worthy of preservation. Jeta preservation kora dorkar. Arjuner tar maer proti bhalobasha je Mahabharater text jure royeche ba pandobder tader elder der proti je respect seta Mahabharater patay ekhono প্রিজার্ভ হয়ে আছে সেটা প্রিজার্ভ করা দরকার পরবর্তীকালে জেনারেশনের সেটা শোনা দরকার ফর এক্সাম্পল তোমরা গ্রিক ট্র্যাজেডি পড়তে চলেছো ইডিপাস রেক্স ওয়্যার ইডিপাস উইল মার্ডার হিজ ওন মাদার সরি উইল মার্ডার হিজ ওন ফাদার অ্যান্ড ম্যারি হিজ ওন মাদার কোন সার্কামস্টান্সে দাঁড়িয়ে ইডিপাস এই কাজটা করবে সেই সময়কার গ্রিক ট্র্যাজেডির ধরনটা কি ছিল সেটা করলে এবং সমাজ কিরকম ছিল সেটা পড়লে তোমরা জানতে পারবে এক সেকেন্ড কেউ এসছে সো দ্য গ্রিকস ওয়ার আ মার্ভেলাস পিপল ইয়েট অল দেয়ার মাইটি ওয়ার্কস উই চেরিশ অনলি আ ফিউ আইডিয়ালস এত কিছুর মধ্যে উই চেরিশ সাম অফ দ্য ফিউ আইডিয়ালস অফ দ্য গ্রিকস হোয়াট আর দে আইডিয়ালস অফ বিউটি ইন পেরিশেবল স্টোন গ্রিকরা প্রিজার্ভ করতো আর্ন এর মধ্যে ইউ আর এন ডু ইউ নো হোয়াট ইউ আর এন ইজ Urn is the container in which you preserve all your ashes. Christian na pore. You are in urn. This is urn. A vase, urn vase, jar moddhe kyu mara gele, tar je ashes. After the death, the ashes, they put this ashes in this container. Eta Iliad Odyssey, tomar Iliad korbe. Iliad Odyssey, ei bibhinno Greek epic er moddhe, egulo songrihito royeche. For the literature preserves ideal literature ideal to preserve for ideals of beauty in perishable stone and ideals of truth in imperishable prose and poetry hridoye lekho nam she nam theke jabe stone er moddhe je urn er moddhe je beauty she to achei greek life e kintu ideals of truth in imperishable prose and poetry ajke iliad lekha hoye geche more than I guess 4000 years yes more than at least 3000 years tao survive korche sei greek ideal iliad and odyssey through diye sei troye juddho tumra barite barite choto belay golpo shunocho mohabharater kurukshetra juddho hoye geche almost more than 4000 years mohabharat onekei bole je 6000 8000 years age lekha shuru hoyechilo shesh hoyechilo khristopurbabdo near about 2000 so 4000 bochhor dhore প্রায় মহাভারতের বিভিন্ন পোর্শনস লেখা হয়েছে সো ইট ওয়াজ দ্য সিম্পল আইডিয়ালস অফ দ্য গ্রিকস দ্য হিব্রুস এন্ড দ্য রোমানস আমি এখানে অ্যাড করব ইন্ডিয়ানস প্রিজার্ভড ইন দ্য লিটারেচার হুইচ মেড দেম হোয়াট দে আর এন্ড হুইচ ডিটারমাইন্ড দেয়ার ভ্যালু ফর ফিউচার জেনারেশনস তোমাদের ইংলিশ লিটারেচারের প্রথম এপিক দ্য ফার্স্ট এপিক অফ ইংলিশ লিটারেচার ডু ইউ নো এনিবডি দ্য ফার্স্ট এপিক অফ ইংলিশ লিটারেচার The first epic of Indian literature? Anyone? Bolo uchi, bolo. Prothom epic in Indian literature. Epic mane mohakabbo. Konta? Bolte parbe, bolo uchi. Bharat Borsher prothom mohakabbo? Bolo, bolo, bolo. Ja bolbe sheti thik hobe. Chinta nei. Bhoy nei kono. Bolo, bolo. Sir? Haan. বলো বলো শুনতে পাচ্ছি স্যার রামায়ণ শুনতে পাচ্ছি কি মহাভারত স্যার না রামায়ণ ওয়াজ দ্য প্রাইমারি এপিক এন্ড সেকেন্ডারি এপিক হচ্ছে মহাভারত মহাভারতের পরে
মহাভারত রামায়ণের পরে হ্যাঁ স্যার রামায়ণটা আগে তারপর রামায়ণ ওয়াজ দ্য আর্লিয়েস্ট এপিক রাইট সো একই রকম ভাবে ইংলিশে লেখা প্রথম এপিক হচ্ছে এটা মনে রাখবে এটা সব জায়গায় বিভিন্ন সময় কোয়েশ্চেন আসে কেউ একজন এসছে বেউলফ বেউলফ ইজ দ্য স্টোরি অফ দ্য অ্যাংলো-স্যাক্সন ইংল্যান্ড অ্যাংলো-স্যাক্সন মানে অ্যাংলো-স্যাক্সন এবং জুটরা যেখান থেকে ইংল্যান্ড নামটা এসছে অ্যাংলস ল্যান্ড ইংল্যান্ড তো সেই সেই সময়কার যে ইংল্যান্ড সেই সময়কার ইংল্যান্ডের ডেসক্রিপশন আমরা এই বেউলফে পাই It's a poem of 3,182 alliterative lines. Alliteration means হচ্ছে পাখি পাকা পেঁপে খায় তাকে বলা হয় alliteration. এই যে প্রত্যেকটা পরপর একই ধরনের ওয়ার্ড begins with same kind of pronunciation তাকে বলা হয় alliterative lines বা alliterative verse. It's basically a prosodic terms or rhetorical terms. In prosody, alliterative verse is a form of verse that uses alliteration as principal ornamental device. It's like an ornamental device. That they use kore a Beowulf likha hoyeche ekhane Beowulf is the hero. Ebong she Hrothgarer court e ashbe Scandinaviate eshe Grendel bole ekta great monster ke slay korbe marbe. So monster killing Beowulf tar golpo hocche Beowulf. সো এই এই গল্প পড়ে আমরা জানতে পাই সেই সময়কার অ্যাংলো-স্যাক্সন লাইফ তারা কিরকম ছিল তারা খুব ভীষণভাবে বাঁচতে ভালোবাসত তারা খুব খুব ভীষণভাবে লাইভলি ছিল তারা লাইফের ট্রুথে বিশ্বাস করত তারা বিশ্বাস করত যে কার্পে ডিএম আজকের পৃথিবী আজকেই বাঁচবো কার্পে ডিএম সিআরপি ডিআইএম মানে সিজ দ্য ডে আমি জানি না যে উই আর ওয়ার্মস ফর দ্য ফুডস সরি উই আর ফুডস ফর দ্য ওয়ার্মস আমরা পোকামাকড়দের খাবার যে কোনো সময়ই আমরা পৃথিবীতে মিশে খেতে পারি সো আজকে যদি বাঁচি তাহলে আজকের মতো করে বাঁচো এতে বিশ্বাস করতো অ্যাংলো-স্যাক্সনরা সো এই যে আইডিয়াল গুলো এগুলো লিটারেচারে আমরা প্রিজার্ভ হতে দেখি অ্যান্ড হেন্স লিটারেচার ইজ ভেরি ইম্পর্টেন্ট লিটারেচার ইজ অলসো ক্রিয়েটস আ কাইন্ড অফ পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন দাঁড়াও এক সেকেন্ড আমি একটু মাইক্রোসফট হোয়াইট বোর্ডটা খুলি তাহলে আমি মানে লিখে দেখাতে পারবো তোমাদের কেমন সুবিধা হবে ইয়েস সো লিটারেচার অলসো রিপ্রেজেন্টস আ কাইন্ড অফ দেখো এখানে পলিটিক্স অফ রিপ্রে দাঁড়া কেউ এটা আসছে মনে হচ্ছে রিপ্রেজেন্টেশন এটা কেউ বলতে পারবে আমাকে কি হোয়াট ইজ দিস পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন তোমরা দু মিনিট একটু ভাবো তো হোয়াট ইজ রিপ্রেজেন্টেশন অ্যান্ড দেন হোয়াট ইজ পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্ট মানে আমি আমাকে যেভাবে রিপ্রেজেন্ট করছি তোমাদের কি দেখে মনে হচ্ছে সকালবেলা আমি খুব ভালো মানুষ নই খারাপ মানুষ হতেই পারি আই ক্যান বি আ ভেরি ডেভিলিশ ম্যান বাট আই এম রিপ্রেজেন্টিং মাইসেলফ অ্যাজ আ গুড পার্সোনালিটি ইন ফ্রন্ট অফ দ্য ইয়ার্স through which perhaps you couldn't able to gauge my unfathomable depth amar character er je unfathomable depth to tumi dhorte parcho ki bolchi in general tale representation means how I represent myself how am I presenting or projecting in front of you ami tomar tomader kache kemon kore nijeke project korchi so that is representation And politics of representation means very important word. Shara jibon kaje lagbe representation er rajniti koron. Orthat ami kemon ami jeta bollam ektu age shetai. Ami kemon bhabe tomader kache nijeke represent korbo. That is my own way. That is my I will represent myself through my own thinking. Ami chinta kore nijeke represent korbo. Literature o tai. Literature can be used as a very powerful ideological tool ideological ideological tool মানে আদর্শগত যন্ত্র মার্কসিস্টরা লিটারেচারকে নিজেদের মতো করে ইউজ করতে পারে যারা হিটলারের সাপোর্টাররা জার্মানিতে হিটলার নিজের মেইন গেম বা আমার সংগ্রাম বলে বই লিখেছিলেন নিজের মতো করে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে গ্লোরিফাই করতে পারে যে কোনো পলিটিক্যাল পার্টি
যে কোনো পলিটিক্যাল পার্টি নিজেদেরকে লিটারেচারের থ্রু দিয়ে নিজেদের কথা লিখে, নিজেদের অটোবায়োগ্রাফি পাবলিশ করে, নিজেদের হিস্ট্রি কোনো একটা পার্টি লিখে, কংগ্রেস পার্টি নিজেদের হিস্ট্রি লিখছে বা বাম পার্টিরা নিজেদের হিস্ট্রি লিখছে, বিজেপি নিজেদের হিস্ট্রি লিখছে, লিখে পলিটিক্যালি অ্যান্ড ইডিওলজিক্যালি ইউজ করতে পারে পাবলিককে কন্ট্রোল করার জন্য, টু কন্ট্রোল দ্য পাবলিক। তাহলে বুঝতে পারছো, লিটারেচার শুধুমাত্র হিউম্যান আইডিয়াল প্রিজার্ভ করে না। ইন পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন লিটারেচার অলসো বিকামস ডেঞ্জারাস। তোমরা প্রত্যেক দিন যে নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়া দেখছো, দে আর অল রিফ্লেকশনস অফ দিস পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন থ্রু হুইচ ইউ আর বিং কন্ট্রোল। পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশনের একটা অন্যতম টুল হচ্ছে ইজ ডিসকোর্স, DISCOURSE। ডিসকোর্স মানে একটা ইডিওলজি হুইচ ইজ বিং ইম্পোজ টু ইউ, হুইচ দ্য ট্রুথ অর দ্য ক্ল্যারিটি অফ হুইচ ইউ ডোন্ট নো, তুমি জানো না দ্য ট্রুথ বা ক্ল্যারিটি কি, কিন্তু লিটারেচারকে কন্ট্রোল করতে সাহায্য করে। তুমি যে কোনো একটা ক্যারেক্টারের প্রতি লিটারেচারে খানিকটা হলো এম্পাথাইজ করছো, ফর এক্সাম্পল আমি এক্সাম্পল দিচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, যেখানে একজন নকশাল ক্যারেক্টারকে পুলিশ গুলি করে মারছে, তুমি সেই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো নকশাল ক্যারেক্টারের সঙ্গে এম্পাথাইজ করছো, পুলিশকে তোমার খারাপ লাগছে। পুলিশ ভালো কি খারাপ সেটা পরের কথা, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার যে পুলিশকে খারাপ লাগলো, ওই যে 14 বছরের একটা অ্যাডোলেসেন্ট চাইল্ড হিসেবে তুমি প্রথম মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পড়লে এবং পুলিশকে তোমার খারাপ লাগলো, সেই খারাপ লাগাটা তোমার হয়তো সারা জীবন থেকে যাবে পুলিশের প্রতি। এই যে লিটারেচার যে ইমেন্স পাওয়ার টু পলিটিসাইজ, টু চেঞ্জ ইউর ইডিওলজিক্যাল ডগমা, তোমার আদর্শগত ভিত্তি এন্ড ফাউন্ডেশনকে পরিবর্তন করতে পারে লিটারেচার, এটাও কিন্তু লিটারেচারের একটা ভয়ঙ্কর ক্ষমতা। So, I have talked about how literature preserves the ideals of the human life, the love, freedom, beauty, loyalty. How literature is a record of the contemporary civilization. Literature. I have talked about literature as a very powerful ideological tool. How literature can control the politics of representation. How literature can create discourse, DISCOURSE. Everything is discourse, everything from coronavirus to your railway timetable, everything is discourse on the part of the government. School, college, university, এগুলো প্রত্যেকটা ডিসকোর্স, গভর্নমেন্টের ডিসকোর্স। গভর্নমেন্ট তোমাদেরকে চায় যে তোমরা এই এই পাঠগুলো নাও, এইভাবে তোমরা বড় হও। ডিসকোর্স ক্যান বি গুড, খুবই ভালো হতে পারে, এবং বেশিরভাগ গভর্নমেন্টের লুকআউটই হয় ভালো, কিন্তু অনেক সময় খারাপও হতে পারে। ফলে অনেক সময়ই এই ডিসকোর্সের থ্রু দিয়ে অনেক কিছুকে নিয়ন্ত্রণ করা পসিবল হয়, অ্যান্ড লিটারেচার বিকামস আ ভেরি পাওয়ারফুল টুল ইন দিস সেন্স। পরিষ্কার হয়েছে তোমাদের কাছে লিটারেচারের মানে আমি কি বলতে চেয়েছি, বলো পরিষ্কার না পরিষ্কার নয়? একদম খোলা মনে বলবে, কোনো চিন্তা নেই। এইবার আমি আসবো হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে লিটারারি জনরা, GNRE। অনেকে উচ্চারণ করে জার, অনেকে উচ্চারণ করে জনরা। Literary genre, this is genre, okay? অনেকে উচ্চারণ করে genre, GNRE। Genre মানে literary types, কি কি ধরনের, কি কি টাইপের লিটারেচার হয় তাই নিয়ে লিটারারি জনরা। সো হোয়াট ইজ জনরা? জনরা ইজ বেসিক্যালি ক্যাটেগরি অফ লিটারারি কম্পোজিশন। হোয়েন এভার আ পোয়েট or an author tries to compose a literature, the tone, the style, the technique and the content, tar moddhe je content, je bostu ta bhetore ja content royeche seta tone, technique prottekei differ korte pare. Je dhora jak ami ekhon tomader shonge kotha bolchi, I'm talking about in a very official tone and I'm talking in a very academic language. Tumra jokhon barite jao, tumra jokhon bondhuder shonge kotha bolo, তোমরা ন্যাচারালি এরকম এরকম টোন বা ল্যাঙ্গুয়েজে কথা বলো না, তোমাদের টোন বদলে যাবে, ল্যাঙ্গুয়েজও বদলে যাবে। কিরে কেমন আছিস,
ধরনটাই বদলে গেল। ফলে এই এই টোন, টোনের ওপরে, টেকনিকের ওপরে, কন্টেন্টের ওপরে, কি বলছি তার উপরে। আমি যদি এখন বলতাম তোমাদের বাড়ির কথা, তোমাদের তোমাদের কথা দিয়ে থেকে ইন্ট্রোডিউস করা, তাহলে ন্যাচারালি আমি এই এই ল্যাঙ্গুয়েজে কথা বলতাম না। আই এম টকিং ইন আ ভেরি অফিসিয়াল অ্যান্ড একাডেমিক ল্যাঙ্গুয়েজ। সো এই টোন, টেকনিক, কন্টেন্টের উপর ভিত্তি করে এবং লেন্থ অবশ্যই সাইজের উপরে ভিত্তি করে দ্য জনরা অফ দ্য লিটারেচার চেঞ্জেস, অ্যান্ড হেন্স ভেরিয়াস লিটারারি ক্রিটিক্স ক্রিয়েট ভেরিয়াস সাবডিভাইডেড লিটারেচার ইন্টু মোর কংক্রিট ডিস্টিংশন, অনেকগুলো কংক্রিট ডিস্টিংশনে লিটারেচারকে ভাগ করেছে। লিটারেচারের দুটো জনরা আমরা সবাই জানি, দুটো বিখ্যাত জনরা, ওয়ান ইজ প্রোজ, অ্যানাদার ইজ পোয়েট্রি। তাহলে লিটারেচারকে যদি আমরা জনরা দিয়ে, লিটারারি টাইপকে যদি আমরা প্রথমে ভাগ করি, তাহলে আমরা দুটো ভাগে ভাগ করতে পারবো, কি কি ভাগ? একটা হচ্ছে প্রোজ এন্ড পোয়েট্রি, রাইট, প্রোজ এন্ড একটা হচ্ছে পোয়েট্রি। কোন জায়গায় তোমরা কথা বলছো আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, পার্টিসিপেট, তোমরা আমার সঙ্গে কথা বলবে, ডায়ালগ এঙ্গেজ হবে, কোন জায়গায় বললে বলবে স্যার কি বলছেন ভুল ভাল, হ্যাঁ একদম ঠিক বলছেন না। তো এইগুলো আমার খুব মানে ইন্টারাকশন, না হলে কিন্তু কোনোদিনই এডুকেশনের মানে মূল জিনিস বোঝা যায় না। বেশ, প্রোজ অ্যান্ড পোয়েট্রি। এইবার মনে রাখবে, যে কোনো লিটারেচার, এনি ফর্ম অফ লিটারেচার, গ্রিক লিটারেচার, ইংলিশ লিটারেচার, জার্মান লিটারেচার, ইট অলওয়েজ বিগিনস উইথ পোয়েট্রি, বিকজ দ্য প্রাইমাল এক্সপ্রেশন অফ দ্য হিউম্যান মাইন্ড, মানব মনের আদি কল্পনাতে প্রথম কবিতা দিয়েই এক্সপ্রেসড হয়। মহাভারত কিসে লেখা? পোয়েট্রিতে লেখা। যে কোনো এপিক পোয়েম কিসে লেখা? পোয়েট্রিতে লেখা। সো লিটারেচার অলওয়েজ স্টার্টস উইথ পোয়েট্রি। বেয়োল্ফ কিসে লেখা? একটুকে বললাম, এপিক পোয়েম, পোয়েট্রিতে লেখা। ইলিয়াড, অডিসি, দে হ্যাভ অল বিন রিটেন ইন পোয়েট্রি। খুবই অদ্ভুতভাবে আমরা কথা বলি গদ্যে, কিন্তু সাহিত্য শুরু হয় কিন্তু পদ্য দিয়ে। যে কোনো সাহিত্য পৃথিবী, তুমি যে কোনো সাহিত্যের ইতিহাস এদিক ওদিক ঘেঁটে শেষ করে ফেলো, শুরু হচ্ছে পদ্য দিয়ে, হতে হবেই পদ্য দিয়ে। গদ্য দিয়ে শুরু হয়নি। এবং তোমাদের যদি তোমাদের তোমরা তো অনেকগুলো ক্লাসিক্যাল টেক্সট পড়ছো, আমি তোমাদের সিলেবাস একটু সামনের দিকে আনি, তোমরা অনেকগুলো ক্লাসিক্যাল টেক্সট পড়ছো, তার মধ্যে ব্যাসের বুক অফ দ্য অ্যাসেম্বলি হল, সভা পর্ব মহাভারতে কিসে লেখা? পদ্যে লেখা। শুদ্ধকের মিচ্ছকটিকা, নাটক, ড্রামা অনেক পরে এসছে, অনেকটা পরে এসছে শুদ্ধকের মিচ্ছকটিকা। বানভট্টের কাদম্বরি, কাদম্বরি ইজ এ আমরা বলি কাব্য, কাব্য নাট্য কাদম্বরি, এবং গদ্যে লেখা অবশ্যই, প্রোজ ফিকশন, তার মধ্যে প্রচুর পোয়েটিক বিষয় রয়েছে। কালিদাস ওয়াজ এ গ্রেট পোয়েট, রবিজ্ঞান শকুন্তলম রাইমিং স্কিম করে লেখা। তোমরা যে ট্রান্সলেশনটা পড়বে সেটা যে বলতে পারবে না, ধরতে পারবে না, কারণ ট্রান্সলেশনে অনেক সময় সংস্কৃতর যে পদ্যের ভাব সেটা বোঝা যায় না। হোমারের ইলিয়ার কিসে লেখা? পদ্যে লেখা। সফোক্লিসের ইডিপাস দ্য কিং ইজ এ ট্র্যাজেডি, অনেক পরে লেখা হচ্ছে, ইলিয়ার অনেক আগে লেখা হয়েছে, ফলে এটা ন্যাচারালি প্রোজে লেখা। মেটামরফোসিস পদ্যে লেখা, মেটামরফোসিস যেটা আমি পড়াবো, ওভিডের সিলেকশনস, ইট ইজ রিটেন ইন পোয়েট্রি। প্লটাসের প্লট অফ গোল্ড ইজ আ কাইন্ড অফ কমেডি। সো তোমাদের যে লিটারারি জনরা, তোমরা যে দুটো সিসি রয়েছে কোর কোর্স, সেখানে তোমরা যে লিটারারি জনরা পড়বে, সেখানে বেসিক্যালি তোমরা পড়বে এপিক পোয়েট্রি, তোমরা অনেকগুলো মহাকাব্য পড়বে, তোমরা ইলিয়াড পড়ছো মানে নন ডিটেলে, আর তার সঙ্গে সঙ্গে মহাভারত পড়ছো, যদিও নন ডিটেলে জানি না সিলেবাসে বাদ চলে গেছে পরবর্তীকালে পারে কি না, কারণ আমি কালকেই বলেছি যে 40% রিডাকশন হবে সিলেবাসে, যদিও বর্তমান ইউনিভার্সিটি এখন সেটা অ্যানাউন্স করেনি, কিন্তু হয়তো করবে। কিন্তু যে বাকি টেক্সট গুলো সবকটাই ট্র্যাজেডি, একটা কেবলমাত্র কমেডি, সেটা হচ্ছে পট অফ গোল্ড, ইডিপাস দ্য কিং ট্র্যাজেডি। অফকোর্স ইন্ডিয়ান জনরাতে ট্র্যাজেডি বা কমেডি হয় না, মৃচ্ছকটিকম ইজ আ কাইন্ড অফ we can say শেষ হচ্ছে not with death and destruction, কিন্তু it's a different kind of play, it's a play, আমি তোমরা পরবর্তীকালে এটা পড়বে এই জনরাটা, it's a different play, এটা ট্র্যাজেডি বা কমেডির মধ্যে রাখা হয় না। এক সেকেন্ড, মৃচ্ছকটিকম জনরাটা আমি ভুলে গেছি, মৃচ্ছকটিকা জনরা, জনরা এটাকে বলা হয়, এই ধরনের জনরা ইউরোপিয়ান, যেহেতু জনরা ব্যাপারটা ইউরোপিয়ানরা ক্রিয়েট করেছে, তাই তারা এই ন্যাচারালি প্রকরণ পেয়ে উল্লেখ করেন, ট্র্যাজেডি কমেডি, ট্র্যাজিকমেডি, এরকম ভাবে ভাগগুলো করেছে, ঠিক আছে।
সো তোমাদের যে টেক্সটগুলো তোমরা পড়তে চলেছো সেগুলো কি কি জনরাতে আমি মোটামুটি একটু বলার চেষ্টা করলাম, এরপরে আমি আবার ফিরে আসছি লিটারারি জনরাতে। হ্যাঁ, সো ইয়েস, সো প্রোজ অ্যান্ড পোয়েট্রি অ্যাডিশনালি আ জনরা সাচ অ্যাজ স্যাটায়ার, অ্যালিগোরি অর প্যাস্টোরাল মাইট অ্যাপিয়ার ইন দ্য অ্যাবাভ। বেসিক্যালি স্যাটায়ার, অ্যালিগোরি বা প্যাস্টোরাল এইগুলো এই পোয়েট্রির পার্ট হচ্ছে। সো পোয়েট্রিতে কি কি থাকছে আমরা একবার দেখার চেষ্টা করি। চলো, পোয়েট্রি, পোয়েট্রি শুরু হচ্ছে কি দিয়ে? এপিক। পোয়েট্রি অলওয়েজ বিগিনস উইথ এপিক। যে কোনো লিটারেচারের শুরুর দিকে আমরা এই মহাকাব্যের উল্লেখ পাবো। মহাকাব্য কি না কি আমরা ডিটেলে পরে আসব। এছাড়া তোমরা পোয়েট্রিতে পাবে লিরিক, এল ওয়াই আর আই সি। হোয়াট ইজ লিরিক? লিরিক মিন্স গীতি কবিতা, আ কাইন্ড অফ পোয়েম হুইচ হ্যাজ মিউজিক ইন ইটস টোন। ইট ডিরাইভ ফ্রম দ্য ইংলিশ ওয়ার্ড লায়ার, এল ওয়াই আর ই। লায়ার ইজ আ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, অনেকটা ওই তোমাদের বলতে পারো বীণার মতো লায়ার। হ্যাঁ, এই এই লায়ার দিয়ে লিরিক ক্রিয়েট করা হতো। সাম অফ দ্য গ্রেটেস্ট লিরিসিস্টস ওয়্যার উইলিয়াম শেক্সপিয়ার, এডমান্ড স্পেন্সার, ফিলিপ সিডনি। ওকে, সো লিটারেচারের পোয়েমের মধ্যে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো যে লিরিক ইজ এ ভেরি ইম্পর্টেন্ট জনার। রবীন্দ্রনাথ ওয়াজ ইনফ্যাক্ট হ্যাভ রিটেন মেনি লিরিক্স থ্রু আউট হিজ হোল লাইফ। রবীন্দ্রনাথের প্রত্যেকটা পোয়েমকেই আমরা মিউজিকে ট্রান্সফর্ম করতে পারি, সুর দেওয়া যায়। দেন দেয়ার ইজ সনেট। সনেট মানে কি বলো বলো বলো, বলা উচিত, পড়েছো রেভিনেলি? সনেট মানে কি? রাইট, আ পোয়েম উইথ 14 লাইনস, চতুর্দশপদী কবিতা হচ্ছে সনেট। প্রথম আটটা লাইন হচ্ছে অক্টেভ আর শেষের ছটা লাইন হচ্ছে জানবো। সো এপিক, লিরিক, সনেট, দেন যার কথা তোকে বলছিল, দেন দেয়ার ইজ অ্যালিগরি। অ্যালিগরি মানে কি? রূপক। অ্যালিগরি মানে হচ্ছে রূপক। ফর এক্সাম্পল তোমরা অন্নদামঙ্গল পড়েছো, তোমরা মনসা মঙ্গল করেছো। এখানে মনসা বা অন্নদা এরা প্রত্যেকেই সিম্বলিক ক্যারেক্টার। কিসের সিম্বলিক ক্যারেক্টার? এরা প্রত্যেকেই অপ্রেস ক্যারেক্টার। মনসা মেন হিন্দু প্যান্থিয়ারে, প্যান্থিয়ার মানে যে ভগবানের যে সিট, সিট অফ দ্য গডস, এখানে যে চান্স পায়নি সে কিভাবে জোর করে আদায় করে নিচ্ছে নিজের প্লেস, তাই নিয়ে মনসা মঙ্গল। ঠিক আছে, ফলে অ্যালিগরি মানে হচ্ছে, অ্যালিগরি যখনই কোনো একটা নাটকের ক্ষেত্রে বা কোনো একটা লিটারেচারের ক্ষেত্রে ঘটে সেখানে প্রচুর পরিমাণে রূপক থাকে। প্রত্যেকটা ক্যারেক্টার সিম্বলিক্যাল ক্যারেক্টার। জর্জ অরওয়েলের একটা বিখ্যাত নাটক রয়েছে অ্যানিমাল ফার্ম বলে, নাটক না নভেল রয়েছে, পরবর্তীকালে পড়বে তোমরা, বিখ্যাত মাস্টার ডিগ্রিতে সিলেবাসে অ্যানিমাল ফার্ম। অ্যানিমাল ফার্মের প্রত্যেকটা ক্যারেক্টার অ্যানিমালস, দে ওয়্যার অ্যানিমালস, এবং অ্যানিমাল হয়েও তারা প্রত্যেকটা হিউম্যান ফিগারকে রিপ্রেজেন্ট করছে, মানুষকে রিপ্রেজেন্ট করছে। আসলে অ্যানিমেলদের গল্প বলছেন অ্যানিমেল ফার্ম। তো এইভাবে কোন একটা সিম্বলের আড়ালে যদি কোনো একটা স্টোরি বলতে আরম্ভ করেন কোনো একজন লেখক, দেন ইট বিকামস অ্যালিগরি। দেন দেয়ার ইজ প্যাস্টোরাল। প্যাস্টোরাল মানে, প্যাস্টোরাল, প্যাস্টার মানে কি? প্যাস্টোরাল মানে হচ্ছে কোনো একটা ভিলেজের মধ্যে লেখা কবিতা, অ্যাবাউট দ্যাট ভিলেজ, সেই গ্রামকে নিয়ে বা কোনো একটা ফরেস্টকে নিয়ে লেখা কবিতা, যেখানে পোয়েট ইজ ভেরি মাচ অ্যাট্রাক্টেড টু দ্য নেচার অ্যান্ড হি ট্রাইজ টু এক্সক্যাভেট দ্য নেচারস বিউটি, সেটাতে লেখার মধ্যে রিপ্রেজেন্ট করছে। ইংল্যান্ডের বড় বড় জায়গাতে প্যাস্টিওরস ছিল, সেখান থেকে এই জনরাটা তৈরি হয়েছে, এটার নাম হচ্ছে প্যাস্টোরাল। এছাড়া রয়েছে প্রচুর জনরা, মানে পোয়েট্রির তো অনেকগুলো ভাগ। আমরা বলতে পারি এই এপিক থেকে এসছে মক এপিক, পরবর্তীকালে আমরা দেখবো রেপ অফ দ্য লক পড়ব, মক এপিক, যেখানে দে আর মকিং দ্য এন্টায়ার জনর অফ দ্য এপিক। মক করা মানে, মক টেস্ট মানে কি? মক টেস্ট মানে কি? যেটা আসল টেস্ট নয়, যেটা নকল টেস্ট, তাই তো? আমি তো আমি তোমাদের একটা মক টেস্ট এক্সামিনেশনের আগে নেব, মানে এক্সামিনেশনটা যদি মেন টেস্ট হয় তাহলে মক টেস্ট হচ্ছে তার আইএএস বা আইপিএস প্রিপারেশনের আগে প্রচুর পরিমাণে লোকজন মক টেস্ট দেয়।
So mock test means not the real test. Mock epic মানে হচ্ছে not the real epic. যেখানে character তো আমার বা তোমার মতো একটা character. বিখ্যাত একটা mock epic এর নাম হচ্ছে Alexander Pope's Rape of the Lock. তোমরা তোমাদের syllabus এর মধ্যে recommended Rape of the Lock. Raping of the Lock. Lock মানে চুল. Rape মানে molest করা. চুলের molestation. চুলের molestation কি possible? Possible এই context এ molestation possible হচ্ছে because একজন ক্যারেক্টার সে গিয়ে তার চুলটা কেটে দিচ্ছে লর্ড পিটার বলে ফলে এবং সেই মহিলা 18th সেঞ্চুরির একজন মহিলা পাগলের মতো চালাচ্ছে ফলে এপিক হচ্ছে না এপিক তো অর্জুন কর্ণ এরকম গ্রেট ক্যারেক্টারদের নিয়ে এপিক সেটা হচ্ছে না অনেক ছোট্ট লেভেলে তাকে সেই জনরাকে মক করছে এক সেকেন্ড আমার একটা কলেজ থেকে ফোন আসছে হ্যাঁ শাওল বলুন হ্যাঁ হ্যাঁ প্লিজ হ্যাঁ হ্যাঁ সরি ফর দ্য ডিলে আসলে এই কলেজের একটা মার্কসের বিষয়ে ফোন করা হয়েছিল তোমাদের দাদিদের তো মার্কস বসছে ওই জন্য আচ্ছা আই ওয়াজ দেয়ার ইন দ্য মক এপিক সেকশন সো মক এপিক ইজ দ্য জনরা উইচ মকস বলো স্যার সাউন্ড আসছে না এই রে মিস ডাউন কোন সাউন্ড আসছে সরি সরি এক্সট্রিমলি সরি এক্সট্রিমলি সরি অর্থাৎ আমি অর্জুনের মতো একটা বড় ক্যারেক্টার ক্রিয়েট করতে পারছি না আমি একটা ছোট ক্যারেক্টার ক্রিয়েট করেছি ক্যাটাগরি ওই ওই গ্র্যান্ড ওয়েস বা ওই এলিভেটেড ক্যারেক্টার আমার নেই কিন্তু সেটা দিয়ে আমি অর্জুনের ক্যারেক্টারকে মক করছি কনস্ট্যান্টলি মানে বিদ্রুপাত্মক এক ধরনের রচনা তাকে মক এপিক বলা যেতে পারে এই মক এপিকেরই কেউ কিছু বলছো যদি কেউ কিছু বলে না থাকো তাহলে তোমরা নিজেকে মিউট করতে পারো তাহলে আমাদের সমান সুবিধা হবে একটা ছোট ভাই আছে
তার নাম হচ্ছে স্যাটায়ার, SATIRE, স্যাটায়ার, যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। বুড়ো শরিকের ঘাড়েরও একেই কি বলে সভ্যতা। These are all examples of satire. Satire tries to satirize the society. সমাজকে, সমাজের কোনো একটা খারাপ দিককে যখন বিদ্রুপাত্মক ভাবে তাকে মক করা হয় তাকে স্যাটায়ার বলা হয়। বুঝতে পেরেছো? সো এই হচ্ছে স্যাটায়ার। এবং এর সঙ্গে সঙ্গে সনেট আমি বলেছি, লিরিক বলেছি, এইগুলোই মোটামুটি পোয়েট্রির ডিফারেন্ট কাইন্ড অফ জনরাস। এছাড়াও বিভিন্ন জনরা হয়, শেপ পোয়েট্রি বলে একটা পোয়েট্রি হয়, SHAPE, শেপ পোয়েট্রি, POETRY, শেপ পোয়েট্রি মানে হচ্ছে কবিতাটা, ধরো আমি লিখছি রকেটকে নিয়ে কবিতা, আমি লিখছি ক্যাটকে নিয়ে কবিতাটা, কবিতাটা দেখতে ক্যাটের মতোই হবে, মানে পুরো কবিতার শেপটা এরকম ক্যাটের মতোই দেখতে হবে। বুঝতে পেরেছো? সো এটাকে শেপ পোয়েট্রি বলে। লিমেরিক, লিমেরিক বা হাইকু, হাইকু যে তিন লাইনের কবিতা, খুবই ফেমাস জাপানিজ কবিতা, খুবই পাওয়ারফুল কবিতা, ফেলুদাতে ছিল লিমেরিকের এক্সাম্পল। বুঝে দেখো জটায়ুর কলমের জোর, থোড় বড়ি খাড়া লিখে তারা তারা, এইবারে লিখেছেন খাড়া বড়ি থোড়। যদি সত্যজিৎ রায়ের ফেলুদা তোমরা কেউ পড়ে থাকো তাহলে সেখানে এই লিমেরিকের উল্লেখ পাবে। সো লিমেরিক হচ্ছে যেখানে প্রত্যেকটা মানে শব্দ গেটস রিপিটেড, রিপিটেড হয়, রিপিটেড হওয়ার পরে একটা পাওয়ারফুল ইফেক্ট তৈরি করে। বুঝে দেখো জটায়ুর কলমের জোর, থোড় বড়ি খাড়া লিখে তারা তারা, এইবারে লিখেছেন খাড়া বড়ি থো। সো রিপিটেড হচ্ছে, হতে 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 একটা ইফেক্ট তৈরি করছে। সো দিজ আর ভেরিয়াস এক্সাম্পলস অফ পোয়েট্রি, লিটারারি জনর অফ দ্য পোয়েট্রি। এবার এর মধ্যে যে দুটো জিনিস তোমাদেরকে ভালো করে আমি পরের দিনকে পড়াবো, সেটা হচ্ছে মানে একটা জিনিস বেশি এক্ষেত্রে ভালো করে পড়াবো, যেটা এপিক, কারণ তোমাদের সিলেবাসের মধ্যে এপিক রয়েছে, মহাভারত এবং ইলিয়াড। এবার এই প্রোজ যে জনরা, আর এই প্রোজ জনরা থেকে আমরা বেসিক্যালি দুটো ভাগে ভাগ করতে পারি। কোন কোন ভাগ? দুটো মানে অনেকগুলো ভাগে ভাগ করতে পারি, দুটো বেসিক ভাগ। ওয়ান ইজ ড্রামা, ড্রামা ক্যান বি পোয়েটিক অলসো, ড্রামা ক্যান বি পোয়েটিক অলসো, বাট প্রোজের মধ্যেই মোরললেস আমরা ফেলতে পারি। অ্যান্ড অ্যানাদার ইজ, বলো, নভেল, আলাদা জায়গাতে পড়তে হবে কারণ জায়গা ভরে গেছে। আগে ড্রামা নিয়ে আলোচনা করব, তারপরে নভেল নিয়ে আলোচনা করব, নভেল আর একদিকে ড্রামা। এবার বলো ড্রামা কাকে বলে, হোয়াট ইজ ড্রামা? বলো, I think drama is a specific mode of fiction represented in performance. Right, right. Very good, very good. Drama is a very good Shagoto. Drama is a specific form of fiction, Shagoto said, represented in performance. So, drama is very much related with performance. It is something to be staged and hence it is known as theater. Drama is based on theatrical performances. It of course involves your pantomimic expression, your face, your nose, your eyes. Prottekta structure ke drama involve kore, your voice. Tomar ekta physical performance drama the dorkar hoy. Without physicality, without physical performance, drama is not possible. So ei somosto je art gulo jeigulo tumra ektu literature er somosto art gulo kotha gulo porcho, সেগুলো প্রত্যেকটাই একজন পোয়েট বা একজন অথার বাড়িতে বসে ক্রিয়েট করতে পারে, ইন্ডিভিজুয়ালি ক্রিয়েট করতে পারে। তুমি চাইলে তোমাদের মধ্যে যে কোনো একজন স্বাগত, সুপর্ণা, স্বজন বাড়িতে বসে একটা উপন্যাস লিখতে পারো, পারো বাড়িতে বসে কবিতা লিখতে পারো, ডেফিনেটলি পারো, যে কোনো সময় পারো, কিন্তু বাড়িতে বসে একটা ড্রামা লিখতে পারো, কিন্তু তুমি পারফর্ম করতে পারবে না উইদাউট দ্য হেল্প অফ দ্য অ্যাক্টার্স অ্যান্ড দ্য অ্যাক্ট্রেসেস। সো ড্রামা ইজ সামথিং which is meant for performance. Tumra je Oedipus Rex porbe tumra bujhte parbe je sei shomoykar Greek society te kibhabe Oedipus Rex ke perform kora hoto. Ami dekhabo tomaderke porer din dekhabo je kibhabe Greek theater ekta chotto jaygar moddhe dupur bela generally Greek theater hoto. Er phole bhabo dupur bela Oedipus Rex er kahini hocche kon eta ratri belar kotha bola hocche. Ebar audience jeta boshe ache তাদেরকে চারিদিকটা রাত্রি বলে কল্পনা করে নিতে হচ্ছে। তোমরা এখন তো মডার্ন ডে অডিয়েন্স বলতেই তোমরা সিনেমা বোঝো, সিনেমা তো বিভিন্ন এফেক্ট দিয়ে সেটা ক্রিয়েট করা পসিবল,
কিন্তু তখনকার দিনের আজ থেকে 3,500 বছর আগে থিয়েটারের মধ্যে কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট নেই, কোনো ধরনের টেকনিক নেই, কোনো ধরনের স্পেশাল এফেক্ট বা VFX দেওয়ার মতো ক্ষমতা নেই। অডিয়েন্সের ইচ্ছের ওপরে, অডিয়েন্সের রিলায়েন্সের ওপরে সোললি থিয়েটারটা বিলিভ মানে রেস্ট করে রয়েছে। দ্য থিয়েটার ইজ সোললি ডিপেন্ডিং অন দ্য অডিয়েন্সেস উইল। উইল অফ হোয়াট? দ্য সাসপেনশন অফ ডিসবিলিভ। শব্দটা আমি লিখছি, ভালো করে বোঝো শব্দটা। লিটারেচার এই জিনিসটার উপরে অনেকটাই রিলাই করে। স্যামুয়েল টেলার কোলরিজের ক্রিয়েট করা ওয়ার্ড সাসপেনশন অফ ডিস BLIEF। ডিসবিলিভ মানে, ডিসবিলিভ মানে কি? অবিশ্বাস। আমরা কাকে কাকে অবিশ্বাস করি? সেই সমস্ত জিনিসকে অবিশ্বাস করি যেগুলো নট লজিক্যাল, নট সাইন্টিফিক। হিরো হিরোইনকে উদ্ধার করে নিয়ে চলে গেছে পেছনে 10টা ভিলেন। হিরো 10টা গুলি করলো, 10টা ভিলেনের গায়ে লাগলো। বিশ্বাস করলে? এমনি ব্যক্তিগত সময়ে বিশ্বাস করতে না, কিন্তু যখন সিনেমা দেখছো তখন কিন্তু বিশ্বাস করছো। তার মানে কি? তোমার দৈনন্দিন লাইফের যে সেন্স অফ লজিক, তোমার দৈনন্দিন লাইফের যে সেন্স অফ রিজনিং, তুমি থিয়েটারে গিয়ে তুমি সেগুলোকে সাসপেন্ড করে দিচ্ছ। বলে তুই আয়, তোকে আর তোর আর তো দরকার নেই। থিয়েটারের মধ্যে ঢুকে তুমি ডিসবিলিফকে বিলিফে ট্রান্সফর্ম করছো। ওই জন্য সাসপেনশন। সাসপেন্ড করা মানে বরখাস্ত করা। তুমি তোমার যে ডিসবিলিফ, তোমার যে লজিক্যাল থিঙ্কিং, তোমার যে রিজনিং, সেগুলোকে প্রত্যেকটাই থিয়েটার স্পেসের মধ্যে ঢুকে বা সিনেমা স্পেসের মধ্যে ঢুকে সাসপেন্ড করছো। যে কোনো লিটারেচার পড়ার জন্য সাসপেনশন অফ ডিসবিলিফ ইজ এসেনশিয়াল। উইদাউট দিস সাসপেনশন অফ ডিসবিলিফ ইউ উইল নট বি এবল টু এনজয় এনি ফর্ম অফ আর্ট পারফরমেন্স, নট থিয়েটার, নট ড্রামা, নট নভেল, এনিথিং। তোমাকে খানিকটা মানে এই গাঁজাখুড়ি গল্পে, কক এন্ড বুল স্টোরি ইংলিশে বলা হয়, তার উপরে রিলাই করতেই হবে। দেয়ার ইজ নো আদার ওয়ে রাউন্ড। সো এই প্রত্যেকটা ড্রামার যারা অডিয়েন্স, যারা এই থিয়েট্রিক্যাল স্পেসের মধ্যে গিয়ে ড্রামা দেখছে, তারা এই সাসপেনশন অফ ডিসবিলিফে বিশ্বাস করছে, সাসপেনশন অফ ডিসবিলিফ পারফর্ম করছে। সো অনেকেই এটা জানবে যে হোয়েন ম্যাকবেথ ইজ মার্ডারিং কিং ডানকান, হ্যাভ ইউ রেড ম্যাকবেথ? হ্যাভ ইউ রেড ম্যাকবেথ? তোমরা সবাই জানবে যে স্কটল্যান্ডের যে রাজাকে, ডানকানকে, অত মারাটাও সহজ নয় যে বডিগার্ড নিয়ে এসছে এবং ম্যাকবেথ তার ডেনের মধ্যে ডানকানকে মার্ডার করছে। বেশ করলো, পরে সবাই জানো যে হাতে ম্যাকবেথের ছুরি আছে। অনেকের ক্ষেত্রেই ছুরির মধ্যে টমেটো সস লেগে আছে, এখনকার থিয়েটার হলে বোঝা যেত। কিন্তু তখন হয়তো তাও ছিল না, তাও অডিয়েন্স বিলিভ করছে 500 বছর আগে, আজ থেকে 600 বছর আগে, যখন শেক্সপিয়ার ইন 1603, 400 বছর আগে যখন ম্যাকবেথ লিখছে, বিলিভ করে দিচ্ছে অডিয়েন্সের থিয়েটারটা যে হ্যাঁ মার্ডার করেছে। সো বিকজ থিয়েটার ওয়াজ দ্য ওনলি সোর্স অফ এন্টারটেনমেন্ট, থিয়েটার তাদের কাছে একমাত্র সোর্স অফ এন্টারটেনমেন্ট, যেখানে তাদেরকে মানে বিশ্বাস করতেই হবে। And there is no other way round. For এই যে বিশ্বাস করা, সাসপেনশন অফ ডিসবিলিফের মধ্যে পড়ছে। ক্লিয়ার? এইবার আমরা যদি এক সেকেন্ড আমরা একটু ড্রামার টেকনিক্যাল ডেফিনেশনটা দেখে নিই, ড্রামা বা থিয়েটারের টেকনিক্যাল ডেফিনেশনটা দেখলে তোমাদের মনে থাকবে। তোমাদের আমি সবাইকে একটু বলবো যে প্লিজ ডু গুগল, গুগল করাটা শেখো। উইকিপিডিয়া ইজ আ ভেরি গুড ওয়েবসাইট, ইটস দ্য অনলাইন এনসাইক্লোপিডিয়া, যেখান থেকে তোমরা কিন্তু অনেক নতুন টার্ম শিখতে পারবে, ঠিক আছে? পরে এটাকে একটু নিজের মতো করে, বন্ধু মনে করে এটা করো, ঠিক আছে? সো ড্রামা ইজ এ স্পেসিফিক মোড অফ ফিকশন রিপ্রেজেন্টেড ইন পারফরমেন্স। আ প্লে, অপেরা, মাইম, ব্যালে, এগুলো প্রত্যেকটাই পারফরমেন্সের পার্ট। সো বেসিক্যালি ড্রামা থিয়েটারে পারফর্ম হয়, রেডিওতে পারফর্ম হয়, টেলিভিশনে পারফর্ম হয়। ইটস কনসিডার্ড অ্যাজ এ জনরা অফ পোয়েট্রি ইন জেনারেল। দ্য ড্রামাটিক মোড has been contrasted with the epic and the lyrical modes. Amra already bolechi je drama epic er theke definitely different, karon epic ekta mohakabbik dhoron. Seta ki seta ami pore aro bhalo kore bolbo. Epic hocche mohakabbo, mohakabber moddhe ki ki thake seta porer din discuss korbo. Ebong tar shonge shonge je lyrical mode, lyrical mane tar moddhe giti kabbo,
মানে একমত ধরনের মিউজিক মিশে থাকবে। তার কথা অ্যারিস্টটল তার বিখ্যাত বই পোয়েটিক্সে বলেছেন, এই যে ড্রামার জনরাটা, ড্রামার জনরার যে বিভিন্ন ধরনের ভাগ, থ্রি টাইপস অফ ড্রামা জেনারেলি ডিফাইন্ড, ওয়ান ইজ ট্র্যাজেডি বিয়োগান্তক নাটক, দেন দেয়ার ইজ কমেডি, কমেডি কমেডি, হ্যাঁ, যার মধ্যে হিউমার থাকবে, যার মধ্যে হাস্যরস থাকবে, অ্যান্ড দেন দেয়ার ইজ ট্র্যাজি কমেডি, দুটোই থাকবে। আর অনেক ড্রামা হয় বার্নার্ড শো পরবর্তীকালে প্রবলেম প্লে বলে একটা জনরা খুলেছে, প্রবলেম প্লে মানে যেখানে সোসাইটির বিভিন্ন সমস্যা নিয়ে, ফর এক্সাম্পল ডাউরি, ফর এক্সাম্পল ম্যারেজ রিলেটেড প্রবলেম, ফর এক্সাম্পল এগেনস্ট ইম্পেরিয়ালিজম সাম্রাজ্যবাদের বিপক্ষে লেখা, এগুলো কোনো একটি ইস্যু নিয়ে লেখা, এটাকে প্রবলেম প্লে বলা হয়। সো বেসিক জনরা যেগুলো তোমরা আপাতত এনকাউন্টার করছো, ওয়ান ইজ ট্র্যাজেডি, ওয়ান ইজ কমেডি, ওয়ান ইজ ট্র্যাজি কমেডি, এগুলোর প্রত্যেকটাই প্রথম এনশিয়েন্ট গ্রিসে পারফর্মড হয়। এই এন্টায়ার জনরা অফ দ্য ড্রামা অ্যান্ড এর আগে এপিক, এই দুটো শুরু হয় প্রথম গ্রিসে। এবং যে ভদ্রলোক এই বিষয়গুলো তার বইতে লিখেছিল, সরি, যে তার যে ভদ্রলোক তার বইতে লিখে, সেটা হচ্ছে পোয়েটিক্স, POETICS, অ্যারিস্টটলের লেখা পোয়েটিক্স, এমন একজন ট্যালেন্টেড ভদ্রলোক যে যার যে যে বায়োলজি নিয়েও লিখেছে, যে পোয়েটিক্স নিয়েও লিখেছে, যে জিওগ্রাফিকে নিয়ে লিখেছে, ওয়াজ আ পলিম্যাথ, POLYMATH, পলিম্যাথ মিন্স আ মাল্টি ট্যালেন্টেড পার্সোনালিটি, ইজ কল্ড পলিম্যাথ, হু ইজ আ জিওগ্রাফার, হু ইজ আ বায়োলজিস্ট, হু ইজ আ জিমন্যাস্ট, হু ইজ আ ফিলোসফার, এভরিথিং, অ্যান্ড অফকোর্স লিটারারি ক্রিটিক, পোয়েটিক্স লিখেছেন। এই পোয়েটিক্সে ট্র্যাজেডি কমেডি এবং ট্র্যাজি কমেডি প্রথম উল্লেখ তিনি করেন। সো তোমাদের যে জনরাটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ট্র্যাজেডি। এই ট্র্যাজেডি জনরাটা নিয়ে আমি পরের দিনের ইলাবোরেটলি ডিসকাস করব। পরের দিন মোটামুটি আমার ইন্ট্রোডাকশন ক্লাসটা, এই লিটারেচারের ইন্ট্রোডাকশন ক্লাসটা শেষ হবে, তারপরে আমরা মেটামরফোসিসে ঢুকতে পারবো। কারণ ট্র্যাজেডি না জানলে এবং এপিক কাকে বলে না জানলে তোমাদের এই যে সিলেবাসের যে দুটো মানে তিন চারটে যে মেন মেন ইম্পর্টেন্ট টেক্সট, ইলিয়াড হচ্ছে এপিক, মহাভারত হচ্ছে এপিক, ইডিপাস দ্য রেক্স ইজ এ ট্র্যাজেডি, তোমরা কিছুতেই বুঝতে পারবে না যে এইগুলোর মানেটা কি, এখানে কি এক্স্যাক্টলি বলার চেষ্টা করা হচ্ছে। আমি আমার লেকচার শেষ করব নভেলে গিয়ে, নভেলের এক্সাম্পল তোমরা পরে পাবে। তোমরা যদি বাংলায় দেখো রবীন্দ্রনাথের গোড়া ইজ এ নভেল, কিন্তু সাম অফ দ্য গ্রেটেস্ট এক্সাম্পলস অফ দ্য ইংলিশ নভেল লিখেছেন অনেক বড় বড় নভেলিস্টরা, ফর এক্সাম্পল ডিকেন্স ইজ এ গ্রেট নভেলিস্ট, চার্লস ডিকেন্সের নাম তোমরা শুনেছো, টেল অফ দ্য টু সিটিজ, ডেভিড কপারফিল্ড, টমাস হার্ডি ইজ এ গ্রেট নভেলিস্ট। সো নভেল হচ্ছে সেই, হোয়াট ইজ নভেল, নভেল ইজ বেসিক্যালি আ ন্যারেটিভ which extends itself to a length, which has a plot, has multiple and numerous characters, and it is quite huge in length. Basically, it is a prose genre which has a narrative, which has a story, and a goal po thake. Novel er bangla hocche upanyas, onekta boro hobe size. E charao ei prose genre er moddhe আরো অন্যতম ইম্পর্টেন্ট জনরা রয়েছে যার নাম হচ্ছে শর্ট স্টোরি। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা বর্ষা যাপনে তিনি ছোট গল্প বা শর্ট স্টোরির সংজ্ঞা দিয়ে গেছেন, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি, প্রত্যহ যেতেছে ভাসি, তাহারই দু চারটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তথ্য নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। এই যে শেষ হয়েও হইল না শেষ, এই যে কোন সাঙ্গ করি মনে হবে, শেষ করেও মনে হবে শেষ হলো না, এই যে একটা অতৃপ্তি, ইংলিশে বলে ওপেন এন্ডেডনেস, ওপেন এন্ডেডনেস মনে থাকবে। দ্য হলমার্ক অফ দ্য শর্ট স্টোরি ইজ ইটস ওপেন এন্ডেডনেস, এই যে ওপেন এন্ডেডনেস গল্পটা, শর্ট যে কোনো নভেল বা ড্রামা, ড্রামা মধ্যে ট্র্যাজেডি এন্ডস উইথ ডেথ অ্যান্ড ডিস্ট্রাকশন, মৃত্যু দিয়ে শেষ হবেই, কমেডি অলওয়েজ এন্ডস উইথ ইউনিফিকেশন,
দুটো তিনটে ফ্যামিলির ইউনিফিকেশন দিয়েছে সব। আর ট্র্যাজিকমেডির মধ্যে এই দুটো এলিমেন্টই থাকবে, ডেথ, বোথ ডেথ অ্যান্ড ইউনিফিকেশন। এক সেকেন্ড, হ্যাঁ সুমিতা বলো, আমি ক্লাস করছিলাম বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে তুমি যাও কি জমা করো, আর ভিজিটের আমার এখানে কি হেল্প হবে বলো বলো তুমি। তুমি তুমি যেটা লিখবে সেটা হচ্ছে যে আই হ্যাভ হ্যাঁ শোনো আমি একটা কাজ করছি, আমি ক্লাসের মধ্যে হচ্ছি, তো ক্লাসটা শেষ করো, তুমি 2 মিনিটের মধ্যে ফোন করছি, তুমি ওয়েট করো ওখানে, 2 মিনিটের মধ্যে ফোন করছি, ঠিক আছে। সো এই শর্ট স্টোরির জায়গাটা, শর্ট স্টোরি হচ্ছে দ্যাট হুইচ ইজ ওপেন এন্ডেড ইন নেচার, যেটা শেষ করো শেষ হবে না। সো এইভাবে আমি মোটামুটি তোমাদেরকে আজকের ক্লাসে এই ডিফারেন্ট, এক সেকেন্ড, হ্যাঁ আমার কথা শুনতে পাচ্ছ তো? হ্যাঁ আজকের ক্লাসে এই যে ডিফারেন্ট লিটারেরি জনরা নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করলাম। আমি আলোচনা করলাম ট্র্যাজেডি, আমি আলোচনা করলাম কমেডি, মানে প্রথমে প্রোজ এবং পোয়েট্রি, তারপরে পোয়েট্রির মধ্যে থেকে আমরা আলোচনা করার চেষ্টা করলাম এপিক লিরিক, সনেট অ্যান্ড অ্যালিগেরি, অ্যান্ড অফকোর্স স্যাটায়ার, মক এপিক ইটসেট্রা। আমরা আলোচনা করলাম প্রোজের মধ্যে থেকে নভেল অ্যান্ড ড্রামা, এবং অফকোর্স ড্রামার মধ্যে থেকে ট্র্যাজেডি অ্যান্ড কমেডি, অ্যান্ড ট্র্যাজিক কমেডি, এর পরের ক্লাসে অ্যান্ড শর্ট স্টোরি। এর পরের ক্লাসে আমরা দুটো স্পেসিফিক জনরা নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে ট্র্যাজেডি, ট্র্যাজেডি কাকে বলে, অ্যান্ড অ্যানাদার ইজ এপিক, হুইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইউর সিলেবাস। এটা আলোচনা করব, এবং আলোচনা করব এই টাইম লাইন নিয়ে, মানে সময়ের কোন কোন জায়গাতে, মানে লিটারেচারের টাইম পিরিয়ডকে কত ভাগে ভাগ করা যেতে পারে, এবং কোন কোন জায়গাতে তোমাদের এই টেক্সটগুলো বিলং করে সেইগুলো নিয়ে একটু আলোচনা করব, কোন কোন সময়ে এগুলো পড়ছে। ঠিক আছে বলো, কোনো প্রশ্ন আছে কিনা? Any questions you have? Bolo. Sir, allegory meaning ta ke bole den. Allegory means exact meaning ami tomaderke ekdom screen e dekhi dicchi. Allegory bangla mane hocche rupok. A kind of symbolical sort of genre through which the poet or through which the writer tries to express his feeling. So allegory can be, it's a literary device basically. An allegory is a narrative in which a character, place or event is used to deliver something broader, broader message about the real world issues and occurrences. Shottikare real world issue ebong occurrence niye je jinish ta bole seta hocche allegory. And the authors have used allegory throughout history in all forms of art. Mane এই কোন একটা সত্যিকারের বিষয় নিয়ে বলতে গিয়ে যখন সিম্বলিক্যাল বিষয় নিয়ে বলতে শুরু করে তখন তাকে অ্যালিগরি বলে। অ্যালিগরি অনেক কিছু হতে পারে, অনেক ধরনের সিম্বলিক ফিগার, মরাল, স্পিরিচুয়াল, পলিটিক্যাল মিনিং থাকতে পারে তার মধ্যে। আমি একটা রাজনৈতিক, ধরো আমি তোমাকে এক্সাম্পল দিই, রাজনৈতিক উপন্যাস লিখতে গিয়ে আমি তোমাকে হিরো করলাম, হিরো করতে গিয়ে এবার তোমাকে সেই রাজনৈতিক নেতার মডেলে আমি তোমাকে ফেলছি আর কি, ফেলতে গিয়ে সেই সময়কার কন্টেম্পোরারি যে ইস্যুগুলোকে সেগুলো অ্যাড্রেস করছি। এই এই হচ্ছে অ্যালিগরি। কমেডির মধ্যে অনেক ধরনের, আমি পরের দিন ডিসকাস করবো, কমেডির মধ্যে তুমি অনেক ধরনের এলিমেন্ট পাবে। কি কি এলিমেন্ট? এক নম্বর, কমেডির মধ্যে ডেথ হয়, বাট দ্য ডেথ ইজ বিং মিস রিপোর্টেড, দেখা গেল যে আসলে ডেথটা ডেথ হয়নি, ভ্রান্তি বিলাস,
For example, Ishwarchandra Vidyasagar is an example of the comedy. Twelfth Night is a classic example of the comedy of the Shakespeare, where death is being reported of a person, Viola. Viola death ta reported hoche. Kintu pore dekha gelo, that's a misreporting. Report ta bhul hoyeche. Comedy thakbe ki comedy the disguise thakbe. Ami chele me sheje ashchi. Disguise thakbe chances and coincidences. Mane কথা নেই আমার সঙ্গে তোমার দেখা হওয়ার, কিন্তু হঠাৎ করে দেখা হয়ে গেল. চান্সেস এন্ড কোইনসিডেন্সেস এন্ড ফাইনালি ইট এন্ডস উইথ, যেটা তুমি বলছো, ইউনিফিকেশন. UNIFICATION ইউনিফিকেশন মিন্স অল দ্য ক্যারেক্টার্স, হিরো অ্যান্ড দ্য হিরোইনস অ্যান্ড আদার্স গ্রেটিং গেটিং ইউনিফাইড. ফাইনালি তারা একটা জায়গায় এসে তাদেরকে দেখা হচ্ছে. তারা যাক, টুয়েলভ নাইট বিগিনস উইথ দ্য ডেথ অফ আ সি ক্যাপ্টেন, বিগিনস উইথ দ্য শিপরেক. শিপরেক মানে সমুদ্রে জাহাজের জাহাজ ডুবি, এবং দেখা যাচ্ছে সেই জাহাজের ক্যারেক্টার গুলো সব নিউজে বলছে সবাই মারা গেছে. পরে দেখা না মারা যায়নি, তারা ইউনিফাইড হচ্ছে একটা আইল্যান্ডে এসে, ফাইনালি তাদের সবার দেখা হচ্ছে. সো জেনারেলি এই যে ড্রামা, তোমরা ড্রামা দেখবে, ড্রামা হ্যাজ জেনারেলি বিন ডিভাইডেড ইনটু অ্যাক্টস. অ্যাক্টস মানে অঙ্ক, প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক ড্রামাতে বলা হয় অ্যাক্টস. Shakespearean drama is generally divided into five acts. For example, Oedipus Rex, a Greek tragedy, at a three act hoy, five act hoy. ACTS. E act er moddhe onekgulo scene thake. Scene mane bibhinno scene. But ei scene ba act create korar mane ta ki? Mane dhora jacche ekta particular scene shesh holo, tarporei dramate je birat boro curtain thake, ekta porda thake. সেই কারণ এই পর্দার প্রয়োজন হয় অ্যাক্টার্স বা অ্যাক্ট্রেসদের নেক্সট সিনের জন্য প্রিপেয়ার হওয়ার জন্য, সেটা উপর থেকে পড়ে যায় এই কার্টেনটা. এবার এই কার্টেন একটা সিনে একটা কার্টেন পড়ে গেল, একটা অ্যাক্টে একটা কার্টেন পড়ে গেল, মানে সেই একটা শেষ হলো, নেক্সট অ্যাক্টের দিকে যাচ্ছে. আবার সিনের ক্ষেত্রে অনেক সময় কার্টেন পড়ে না, যেটা হয় সেটা হচ্ছে পুরো লাইটগুলো যেগুলো থাকে স্টিকের মধ্যে সেগুলো সব অফ হয়ে যায়. সো সিন এবং অ্যাক্টসে ড্রামাকে ভাগ করা হয়, বিকজ একটা ড্রামার যে স্টোরি, সেই স্টোরি টেলিং যে টেকনিক, সেটাকে প্রপারলি অ্যাকচুয়ালাইজ করার জন্য ড্রামাকে সিনস এবং অ্যাক্টসে ডিভাইড করা হয়. কমেডির ক্ষেত্রে ইট অলওয়েজ এন্ডস ইন ইউনিফিকেশন, অ্যান্ড ইন ট্র্যাজেডি ইজ অলওয়েজ এন্ডস উইথ ডেথ. ম্যাকবেথ শেষ হচ্ছে উইথ দ্য ডেথ অফ ম্যাকবেথ. হ্যামলেট শেষ হচ্ছে উইথ দ্য ডেথ অফ হ্যামলেট. হিরো মরবেই, কেউ রুখতে পারবে না. হ্যাঁ, ওথেলো শেষ হচ্ছে উইথ দ্য ডেথ অফ Othello himself, the Moor of the Venice. Prottekke je main character, tader death diye tragedy shesh hobei, tobei tragedy. Ebong er pechone ekta karon ache, technical karon ta porer din bolbo, adhiye gurupak hoye jabe. Etake bole catharsis, CATHERSIS. Catharsis mane purgation of pity and fear. Tragedy keno dekhte jao? Karon pity and fear er purification er jonno. পিটি মানে তুমি স্টেজের মধ্যে গিয়ে নিজেকে ম্যাকবেথের সঙ্গে আইডেন্টিফাই করলে, তোমার ম্যাকবেথের সঙ্গে খারাপ লাগছে, পিটি হচ্ছে. এন্ড ফিয়ার কেন এই জন্য হচ্ছে, যে এরকম একটা অ্যাম্বিশিয়াস ক্যারেক্টার, এত ভালো ক্যারেক্টার নিজের রাজাকে খুন করলো, তাহলে তো আমিও আমার প্রত্যেক দিনের জীবনে এরকম একটা খারাপ কাজ করতে পারি, আমিও তো কোনোদিনই অ্যাম্বিশনে পড়ে কাউকে খুন করতে পারি. এই যে তুমি ভয়টা পাচ্ছ তোমার মনের মধ্যে, যে পিটি অ্যান্ড ফিয়ারটা আসছে, এটাই ট্র্যাজেডির মেন অবজেক্টিভ. ক্যাথারসিস, তুমি নিজে যখন বেরোচ্ছ, ইউ আর বিকামিং আ পিউরিফাইড হিউম্যান বিইং, সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে গেছো ভেতরে ভেতরে. কারণ তুমি সামনে একটা খারাপ ক্যারেক্টারের ফল দেখেছো, যে ক্যারেক্টার তুমি খারাপ বলতে পারছো না, কারণ তুমি নিজের ভেতরের অনেক ইনস্টিংগুলোকে সেই ক্যারেক্টারের ইম্পালসের সঙ্গে আইডেন্টিফাই করতে পারছো, নিজেকে ম্যাকবেথ বলে মনে হচ্ছে. এটা আমি পরের ক্লাসে ইলাবোরেটলি ডিসকাস করবো, না করলে মানে একদিনে এই পুরো জমরাটা হবে না. হ্যাঁ, দুদিন আমার অন্য এমনি অফলাইন ক্লাসে তিন চার দিন লাগে, কিন্তু অনলাইনে আমি দুটো ক্লাসই নেবো, কারণ তোমরাও তোমাদেরকে সিলেবাসটা তাড়াতাড়ি শেষ করতে হবে, শেষ করে দেবো সিলেবাস, একদম জলবদ্ধ রঙভাবে শেষ হয়ে যাবে, কোনো চিন্তার কিছু নেই. কিন্তু প্রথম দুটো ক্লাস লাগবেই, নাহলে বুঝতে পারবে না এই জর্নাগুলো কি, মানে ধরতেই পারবে না. বেশ, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবে, সংকোচ করিবে না. যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে ফোন করবে, অসুবিধা নেই. আর যে কোনো ধরনের কোয়ারি থাকলে তোমরা আমাকে যে কোনোভাবে হোয়াটসঅ্যাপে, ফোনে, এসএমএসে সবভাবে বলতে পারো, কোনো প্রবলেম নেই. চ্যাট বক্সে কি কোনো প্রশ্ন রয়েছে?
না চ্যাট বক্সে কোনো প্রশ্ন নেই, তোমরা চাইলে চ্যাট বক্সে প্রশ্ন করতে পারো। বেশ তাহলে আজকে এখানে শেষ করবো কি? হ্যালো, দেখেছিস শুটিংটা দেখেছিস তোরা? হ্যালো, আমি একবার দেখি, ফার্স্ট সেমিস্টার দেখ তো। এমবি স্যারের হয়তো কখন ক্লাস নেবেন এমবি স্যার বলে দেবেন। আর আমি আবার আমার যেদিন নেক্সট ক্লাস আছে তার আগে আমি সব বলে দেবো, মানে ওই সকাল 11টা স্ট্যান্ডার্ড টাইম ধরে এগোচ্ছি আমার ক্ষেত্রে, আমি হয়তো সকাল 11টার সময় ক্লাস নেবো, আর অন্যদিন কোনোদিন অন্য সময় নিলে আমি আগে থেকে বলবো, ঠিক আছে? Thank you, sir.